এখানেই বাচ্চাগুলো দোকানে আছে। তারপর মেয়েটা বলে ভাইয়া এই নাও 5 টাকা, ছেলেটা তখন বলে ভাইয়া এই নাও 5 টাকা। দোকানদারটা তখন বলে এই 5 টাকাগুলো নিয়ে আমি কি করব? বাচ্চাগুলো তখন বলে ভাইয়া আমাদের দুটো সিঙ্গারা দিয়ে দাও। দোকানদারটা তখন রেগে গিয়ে বলে 5 টাকা করে কোনো সিঙ্গারা নেই, এক একটা সিঙ্গারার দাম 20 টাকা, গিয়ে তোর বাবার থেকে টাকা নিয়ে। ছেলেটা তখন বলে ভাইয়া আমাদের বাবা নেই। দোকানদারটা তখন বলে তাহলে তোমাদের মায়ের কাছ থেকে নিয়ে এসো। মেয়েটা তখন বলে ভাইয়া আমাদের কেউ নেই, আমরাও না। লোকটা তখন বাচ্চা দুটোকে দাঁড়াতে বলে তাদের দুটো সিঙ্গারা দেয় আর তাদের টাকাটাও ফেরত দিয়ে দেয়। তখনই এই লোকটা সেখানে এসে বলে আরে তোরা দুজন এখানে কি করছিস? দোকানদারটা তখন দোকান থেকে বেরিয়ে এসে বলে ভাইয়া তুমি এদেরকে চেনো না? লোকটা তখন বলে চিনবো না কেন, এটা তো আমারই ছেলে। দোকানদারটা তখন বলে তুমি কিরকম ছেলে মেয়ে জন্ম দিয়েছো যে সবাইকে চুনা লাগিয়ে বেড়াচ্ছে? একজন বলে বাবা মারা গেছে, তো একজন বলে মা মারা গেছে। লোকটা তখন অবাক হয়ে গিয়ে বলে কি করবো ভাইয়া, আমাদের ওখানে কোনো দোকানদারকে বাদ দেয়। দোকানদারটা তখন বলে এদেরকে তাহলে বেঁধে রাখো, এদেরকে কেন খুলে রেখেছো? এক্ষুনি আমার 40 টাকা চুনা লাগিয়ে দিচ্ছিল। দোকানদারটা বাচ্চাগুলোর হাত থেকে সিঙ্গারা কেড়ে নিতে গেলে বাচ্চাগুলো তাদেরকে হুট হুট করে তাড়িয়ে দেয়। দোকানদারটা তখন বলে ঠিক আছে আজকের পর থেকে আর আমার দোকানে কোনোদিনও আসবি না।